नमस्कार बंधुरा आज के আমি আবার এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর স্যামসাং এর দাম বলবো লিটার ক্যাপাসিটি বলবো এবং ওয়ারেন্টিগুলো বলবো। এখন ঈদের সময় সামনে ঈদ আসছে, মুর্শিদাবাদে ঈদ খুব ভালোভাবে পালিত হয়। এই সময় ঈদে ভালো ফ্রিজ বিক্রি হয় বিভিন্ন রকম কোম্পানির। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। দামগুলো বলছি। এই যে ডবল ডোরটা দেখছেন কনভার্টেবল 256 লিটার স্যামসাং কোম্পানির কনভার্টেবল। এটার দাম রয়েছে 32,000 টাকার মধ্যে। তার পাশে দেখতে পাচ্ছেন এটা রেডের মধ্যে ফুল কনভার্টেবল, এটাও কার্ড মাস্টারিও দইও হয়। স্যামসাং কোম্পানি 2 স্টার 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। 224 লিটার, এটার দাম রয়েছে আপনার 29,000 টাকা। পাশে যেটা দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির কনভার্টেবল কার্ড মাস্টারিও 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, স্টেবিলাইজার ফ্রি অপারেশন। নিচের দিকে ডয়ার রয়েছে, এটার দাম রয়েছে আপনার 32,000 টাকার মধ্যে। পাশে আরেকটা দেখছেন স্যামসাংয়ের 2 স্টার 20 ইয়ার্স ওয়ারেন্টি 234 লিটার ক্যাপাসিটি, এটার দাম রয়েছে 28,000 টাকার মধ্যে। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের 20 ইয়ার্স ওয়ারেন্টি 2 স্টার 224 লিটার, নিচের দিকে স্ট্যান্ড রয়েছে, এটার দাম রয়েছে আপনার 26,000 টাকার মধ্যে। আর একটা পাশে এটা দেখতে পাচ্ছেন কনভার্টেবল স্যামসাং কোম্পানির 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে 253 লিটার ফাস্ট ফ্রি, এটার দাম রয়েছে আপনার 28,000 টাকার মধ্যে। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডোর 246 লিটার 20 ইয়ার্স ওয়ারেন্টি স্যামসাং কোম্পানির, নিচের দিকে স্ট্যান্ড রয়েছে, এটার দাম রয়েছে 24,000 টাকার মধ্যে। নিচে আর পাশে একটা দেখতে পাচ্ছেন 20 ইয়ার্স ওয়ারেন্টির মধ্যে স্যামসাং কোম্পানির 5 স্টার 215 লিটার, নিচের দিকে স্ট্যান্ড রয়েছে, এটার দাম রয়েছে আপনার 24,000 টাকার মধ্যে। এটা একটা দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির কার্ড মাস্টারিও, যেদিকে ডয়ার রয়েছে 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে 3 স্টার, এটার দাম রয়েছে 18,000 টাকার মধ্যে। এটা একটা দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির 3 স্টার 198 লিটার 20 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে, এটার দাম রয়েছে আপনার 19,000 টাকার মধ্যে। এটা একটা স্যামসাং কোম্পানির 189 লিটার ফ্রিজ 20 ইয়ার্স ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, এটার দাম পাচ্ছেন আপনারা 19,000-এর মধ্যে। এটা একটা স্যামসাং কোম্পানির 5 স্টার 20 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন, এটার দাম পাচ্ছেন আপনারা 18,000-এর মধ্যে। এটা একটা ডিজিটাল 5 স্টার স্যামসাং কোম্পানির, এবছর নিয়ে এসছে নতুন 5 স্টার বা ডিজিটাল, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 21,000-এর মধ্যে। এটা একটা স্যামসাং কোম্পানির কার্ড মাস্টারিও 3 স্টার 20 ইয়ার্সের ওয়ারেন্টি, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 18,000-এর মধ্যে। এটা আর একটা কালার 5 স্টার স্যামসাং কোম্পানি ডিজিটাল 20 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, এটার দাম পাচ্ছেন 21,000-এর মধ্যে। এটা একটা স্যামসাং কোম্পানি ডিজিটাল 3 স্টার 225 লিটারের 20 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, এটা পাচ্ছেন আপনারা 22,000-এর মধ্যে। আর এটা একটা স্যামসাং কোম্পানির 4 স্টার 20 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে আপনারা পাচ্ছেন 22,000-এর মধ্যে। প্রচুর প্রাইস রয়েছে, স্যামসাং কোম্পানির রেঞ্জ রয়েছে। এখন মুর্শিদাবাদে ঈদের সময় আপনারা অবশ্যই ফ্রিজ কিনুন, কম দামে কিনুন, নিজের পছন্দের মতো কিনুন। দামগুলো বলা থাকছে আমার ভিডিওতে, এবং তার সঙ্গে স্যামসাং কোম্পানির রেফ্রিজারেটরগুলোর মধ্যে সঙ্গে পাচ্ছেন আপনারা 20 ইয়ার্সের ওয়ারেন্টি কম্প্রেসারের ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার, আপনাদের অনেক দিন চলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।